তো আজকের ভিডিওটা ফায়ার অ্যালার্ম নিয়ে। তো ফায়ার অ্যালার্ম একটা আমি বানিয়েছি, সেটা কি করে বানিয়েছি সেটা আমাদের দেখাবো। জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে ফায়ার সেন্সর। এই তলায় দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এলইডি লাইট। আমি এখান থেকে দুটো তার এসছে, দেখতে পাচ্ছেন, এই যে দুটো তার এসে এক প্রান্ত এই যে এখানে লাগিয়েছি, আর একটা এইটা ব্যাটারিতে লাগিয়েছি। এই যে ব্যাটারিতে লাগিয়েছি, এটা 9 ভোল্ট ব্যাটারি ইউজ করেছি। আর একটা লাইটে লাগিয়েছি, আরেকটা তার। লাইটের দুটো তার থাকে, ওই দুটো তারের মধ্যে আরেকটা তার যে বেঁচে আছে, ওই তারটা সরাসরি ব্যাটারিতে যোগ করেছি। তো দেখা যাক এটা চলছে কি না। তো আমরা শুরু করা যাক। তো শুরু করার আগে আমি দেখাচ্ছি কি করে এটা চলে। তো আমরা প্রথমে মোমবাতি জ্বালিয়ে নেবো। এই দেখুন, মোমবাতি জ্বালিয়ে নেবো আমরা। দেখতে পাচ্ছেন, এবারে আমরা এখানে ধরবো। এই দেখুন, লাইটটা জ্বলে উঠেছে, আর এটা জ্বলবে যতক্ষণ না আমরা কেউ এটা জল দিয়ে নেভাচ্ছি। লাইটের জায়গা আপনারা বাজার ইউজ করতে পারেন। আমার কাছে বাজার ছিল না বলে আমি লাইট ইউজ করেছি। আর যতক্ষণ এটা গরম থাকবে এই জিনিসটা, ততক্ষণ লাইটটা জ্বলবে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন, লাইটটা জ্বলে আছে এখনো পর্যন্ত, মানে ওই জিনিসটা এখনো গরম আছে এই জায়গাটা। দেখুন, দেখতে পাচ্ছেন হালকা নিভলো, কারণ ঠান্ডা হচ্ছে। এবার পুরোই নিভে যাবে, ওয়েট করতে হয়। আমি কিন্তু মোমবাতিটা নিভিয়ে দিয়েছি। দেখুন, নিভে গেল, মানে এরপর একটু ঠান্ডা হয়েছে।